আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পোকো X3 এর সাউন্ড এবং ক্যামেরার কাজ করব। মোবাইলের রিংটোন অপশনে যেয়ে আমরা রিংটোন বাজানোর চেষ্টা করছি, কোনো রকম সাউন্ড আসতেছে না। এক কথায় এই মোবাইলের কোনো রকম অডিও সাউন্ড হচ্ছে না। আমরা ক্যামেরা প্লে করব, পিছনের ক্যামেরাও আসতেছে না। সামনেরটা দিচ্ছি, সামনেরটাও প্লে হচ্ছে না, অর্থাৎ দুইটা ক্যামেরাই প্লে হয় না। এই মোবাইলের ক্যামেরা এবং অডিও যে সমস্যা, এটা হচ্ছে আপনার আপডেট নেওয়ার পরে হয়েছে। আমরা এটা সিপিইউ রিবলিং করে সমাধান করার চেষ্টা করব। মোবাইলটা এখন আমরা বন্ধ করব। আগে আমরা ব্যাকপার্টটা খুলে রাখছিলাম, আর এখানে একটু ফাস্ট করে দেওয়া হয়েছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে ক্যামেরাগুলো খুলে নিচ্ছি। আর এখানে ফিঙ্গারের লাইনে একটু ওপেনার লেগে গেছিল, যার কারণে ভাঁজ পড়ে গেছে। যত সম্ভব সতর্কের সাথে আমরা মাদারবোর্ডটা খুলব। মাদারবোর্ডের মিডিলে একটা নাট দেয়া, এই নাটটা আমরা খুলব। খুলে খুব সহজেই মাদারবোর্ডটা ওঠায় নিয়ে আসব, যাতে করে মাদারবোর্ডের উপর প্রেশার না পড়ে। মাদারবোর্ডটি আমাদের খোলা শেষ। এখন আমরা ক্যামেরা দুটো আলাদা করে রেখে স্টিলের প্যানেলটা ওঠাবো। সিপিইউ এবং ফ্ল্যাশের উপরে হিটসিং পেস্ট দেয়া। এই পেস্টগুলো আমরা খুব সুন্দর করে পরিষ্কার করব, যাতে করে আশেপাশে লেগে না থাকে। এই সমস্ত কাজগুলো আমরা খুব সতর্কের সাথে করে থাকি, যাতে করে কোনো সমস্যা না হয় সেটের এবং কাস্টমারের কোনো ক্ষতি না হয়। অনেক দামি ফোন এগুলা, এটা যদি একটা ড্যামেজ হয় কাস্টমারের অনেক টাকা লস হবে, যাতে করে আমরা খুব সতর্কের সাথে এই কাজগুলো করে থাকি। ফ্ল্যাশ আইসির উপরে আমরা একটা হিটসিং দিয়ে দেব, যাতে করে সিপিইউ ওঠানোর সময় ফ্ল্যাশ আইসিটা ড্যামেজ না হয়। এগুলো খুব সতর্কের সাথে করতে হবে। চারিপাশ দিয়ে আমরা হিটসিং টেপ দিয়ে দিচ্ছি, যাতে করে আশেপাশে যে সমস্ত আইসি আছে ওইগুলো কোনো ক্ষতিগ্রস্ত না হয়। সিপিইউর পাশে যে পেস্টিংগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছে। এই কাজগুলো করতে অনেক সময়ের প্রয়োজন, অনেক সময় ধরে করতে হয় এবং খুব সতর্কের সাথেই করতে হয়। দেখেন আমরা কিভাবে কাজটা করতেছি। খুব সুন্দরভাবে সিপিইউটা উঠে আসছে এবং আইসির থেকে কোনো রকম বল মিসিং হয়নি। খুব ভালোভাবেই উঠছে আইসিটা। আমরা সোল্ডারিং আয়রন দিয়ে মাদারবোর্ডটা ক্লিন করে নেব, যাতে করে কোথাও উঁচু নিচু না থাকে। মাদারবোর্ডের বল ক্লিন করার সময় কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না, কেননা যদি তাড়াহুড়ো করতে গিয়ে একটা দুটো বল মিসিং হয়, এই বলগুলো টানতে অনেক কষ্ট এবং অনেক সময়ের দরকার। যাতে করে খুব সূক্ষ্মভাবে এই বলগুলো ক্লিন করতে হবে, যাতে করে তাতালের আগা টাগা লেগে যাতে করে কোনো রকম বল মিসিং না হয়।
মাদারবোর্ড খুব ভালোভাবে পরিষ্কার করা কমপ্লিট। সিপিইউ রিবলিংও কমপ্লিট। এর মধ্যে সিপিইউটা আমরা মাদারবোর্ডে লাগাচ্ছি। সিপিইউ লাগানো কমপ্লিট। এবার সিপিইউর আশেপাশে যে পেস্ট ব্যবহার করা হয়েছিল ওটা পরিষ্কার করে আমরা দেখব সেটটা রানিং হয়েছে কিনা এবং আমাদের যে সমস্যা ছিল ওটা সমাধান হয়েছে কিনা। খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে করে আশেপাশে পেস্ট লেগে না থাকে। পেস্ট থাকলে মাদারবোর্ডটা ভালো দেখা যাবে না এবং পরবর্তীতে ওটা ময়লা জড়াবে ওই পেস্টে। মাদারবোর্ড খুব ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। আমরা এতে যে থিনার ব্যবহার করা হয়েছিল এটা শুকানোর জন্য হালকা হিট করতেছি। এই কাজটি করার জন্য যে হট গানটি ব্যবহার করছি এটা কুইকের 861 মডেলের হট গান। এটা দিয়ে খুব ভালো কাজ করা যায়। আর পোকো X3 যে প্রসেসর ব্যবহার করা হয়েছে SM7150 স্ন্যাপড্রাগন। এখন আমরা দেখব সেটটি রানিং হয় কিনা। আকবর মোবাইল সার্ভিসিং, কয়রা বাজার কৃষি ব্যাংকের নিচে, মমিন সুপার মার্কেটের সামনে, কয়রা বাজার, কয়রা খুলনা। আমাদের এখানে সকল প্রকার মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যারের কাজ করা হয়। বোর্ডটা ডিসপ্লের সাথে কানেক্ট করলাম। এখন আমরা পাওয়ার সুইচ চাপ দিছি। আলহামদুলিল্লাহ আমাদের সেটটা রানিং হয়ে গেছে। শুকরিয়া তান মহান রব্বুল আলামিনের। সাউন্ড হয়েছে। মোবাইলটা ফুল অন হওয়ার পরে দেখব বাকিগুলো ঠিক আছে কিনা। মোবাইলটা ফুল অন হয়ে গেছে। আমরা প্রথমেই ক্যামেরা চেক করে দেখব। সাউন্ড তো আগেই দেখছি। আলহামদুলিল্লাহ আমাদের ক্যামেরা ওপেন হয়ে গেছে পিছনেরটা। এখন সামনেরটা দেখব। ক্যামেরার সামনেরটা ওকে, আমাদের ছবি দেখা যাচ্ছে। অডিওটা চেক করব। অডিও ওপেন হওয়ার সময় বাজছে, তারপরেও আমরা অপশানে যেয়ে একটু চেক করি। অডিও ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। সেটের ক্যামেরা অডিও দুইটাই সাকসেসফুল। খুব ভালোভাবে আমরা কাজটা করলাম। আকবর মোবাইল সার্ভিসিংয়ে আপনারা এই ধরনের কাজ নিয়ে আসতে পারেন। আমরা খুব সতর্কের সাথে কাজগুলো করে থাকি।